নমস্কার বন্ধুরা, শিশুর সাতকাহন চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চার হেঁচকি। যখন আমাদের হেঁচকি হয় আমরা বড়রা কতটা পরিমাণে বিরক্ত হই। হেঁচকি থামানোর জন্য আমরা কী না উপায় অবলম্বন করি, জল খাই, অন্যদিকে মন করি, হাঁটতে বেরিয়ে যায়, আরও কত কিছু উপায় অবলম্বন করি জাস্ট কোনো রকমে এই হেঁচকিটা থামানোর জন্য। তাহলে বাচ্চাদেরও তো হেঁচকি হয়, বাচ্চারাও কি হেঁচকির জন্য ঠিক এতটাই বিরক্ত হয়, এতটাই কি কষ্ট পায় বাচ্চারা হেঁচকির জন্য? আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বাচ্চারা হেঁচকির জন্য কষ্ট পায় কিনা, বাচ্চাদের হেঁচকিটা নর্মাল কিনা, আর এই হেঁচকিটা কমানোর জন্য আমরা কি কি উপায় অবলম্বন করতে পারি। তো ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ একদম করবেন না, আপনারা নতুন অনেক কিছু জানতে পারবেন। পছন্দ হলে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আচ্ছা, তাহলে প্রথমেই বলি যে বাচ্চার হেঁচকি তোলা এটা একদমই কমন ব্যাপার, এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কিচ্ছু নেই, এটা একদম স্বাভাবিক ব্যাপার। বাচ্চার জন্মের পর থেকে কমন জিনিসগুলোর মধ্যে এইটা একটা একদম কমন জিনিস, সেটা হচ্ছে হেঁচকি তোলা। প্রত্যেকটি বাচ্চার মধ্যে দেখবেন এই হেঁচকি তোলার প্রবণতাটা আছে এবং এটা স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে চিন্তিত হওয়ার বা এটা নিয়ে বেশি চিন্তা করার কোনো কারণই নেই। আর হেঁচকিরও কোনো স্পেসিফিক কারণ নেই যে হ্যাঁ এক্স্যাক্টলি এই স্পেসিফিক কারণের জন্য আপনার বাচ্চার হেঁচকি হচ্ছে, সেটাও কিন্তু আপনি বলতে পারবেন না, কারণ হেঁচকি বা হিকাপসের কোনো স্পেসিফিক কারণ নেই। কখনো কখনো বাচ্চাকে বেশি খাইয়ে দেওয়া, মানে ওভার ফিডিং, বা বাচ্চা হয়তো দ্রুত তাড়াতাড়ি খাচ্ছে, বা হয়তো বাচ্চা বেশি পরিমাণে হাওয়া খেয়ে ফেলেছে, এই সব কারণে বাচ্চার হেঁচকি হতে পারে। আবার কখনো কখনো এই সব কারণ ছাড়াও বাচ্চার হেঁচকি হতে পারে। তো বেবি হিকাপস বা বাচ্চার হেঁচকি একটা স্বাভাবিক ব্যাপার, একটা নর্মাল ব্যাপার। ঠিক তেমনই বাচ্চার কিন্তু হেঁচকি তুলতে কোনো রকম কোনো কষ্ট হয় না, বা বাচ্চার হেঁচকি হচ্ছে বলে বাচ্চা কোনো রকম বিরক্ত অনুভব করে না। আপনি এটাও দেখে থাকবেন যে বাচ্চার হেঁচকি হচ্ছে, হেঁচকি তুলতে তুলতে বাচ্চা ঘুমিয়ে পড়েছে। তো বাচ্চার হেঁচকি হচ্ছে বলে বাচ্চার কোনো রকম কষ্ট হচ্ছে বা বিরক্ত অনুভব করছে এরকম কিন্তু বাচ্চার মধ্যে নেই। মানে যেই জিনিসটা আমাদের মধ্যে আছে যে আমাদের হেঁচকি হচ্ছে, আমরা খুব বিরক্ত হচ্ছি, যতক্ষণ না এই হেঁচকি থামবে ততক্ষণ মনে হয় যেন খুব কষ্ট হচ্ছে, খুব বিরক্ত হচ্ছি আমরা, সেই জিনিসটা বাচ্চাদের মধ্যে নেই। বাচ্চা হেঁচকি তুলতে তুলতে ঘুমিয়েও যেতে পারে। কিন্তু ওই যে আমরা মা, আমরা চাই না যে বাচ্চার কোনো রকম কোনো কষ্ট হোক। তো যখন বাচ্চার হেঁচকি হয় মনে হয় যেন আমাদের তো হেঁচকির সময় এত কষ্ট হয়, এত বিরক্ত অনুভব করি, তো হয়তো বাচ্চারও খুব কষ্ট হচ্ছে বা বাচ্চারও মানে প্রবলেম হচ্ছে, কষ্ট হচ্ছে, যে কারণে আমরা চাই যে বাচ্চার হেঁচকি কোনো না কোনোভাবে কমাতেই হবে বা যেন বাচ্চার হেঁচকি ঠিক হয়ে যায়। তো ওই জন্য আমরা খুব চিন্তিত হয়ে পড়ি। বাট বাচ্চার হেঁচকি হওয়া একদম স্বাভাবিক ব্যাপার, নর্মাল ব্যাপার। হেঁচকির জন্য বাচ্চার কোনো রকম কোনো কষ্ট বা বিরক্তিবোধ হয় না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু উপায় অবলম্বন করলে বাচ্চার হেঁচকি তোলার যে প্রবণতাটা সেটা অনেকটা পরিমাণে কমে, বা কখনো কখনো বাচ্চা যদি খুব হেঁচকি তোলে তাহলে হেঁচকি তোলাটা থেমেও যায়। যেমন বাচ্চাকে অবশ্যই ফিড করান। আমরা বড়রা কী করি, আমাদের যখনই হেঁচকি হয় তখনই আমরা জল চাই, জল খাই, জল খেলেই আমাদের হেঁচকি থেমে যায়। ইউজুয়ালি জল খেলেই আমাদের বড়দের হেঁচকি থেমে যায়, বা আমাদের মন অন্যদিকে করি তাহলে আমাদের হেঁচকি থেমে যায়। কিন্তু আমরা প্রথমেই কি চাই, হেঁচকি হলো মানে জল খাবো, জল খেলেই আমাদের হেঁচকি ইউজুয়ালি থেমে যায়। ঠিক তেমনই বাচ্চাদের ক্ষেত্রেও বাচ্চাকে ফিড করান। বাচ্চাকে তো আর আপনি জল দিতে পারবেন না, অবশ্যই 6 মাসের কম বয়সী বাচ্চাদেরকে তো আপনি জল দিতে পারবেন না, আপনাকে ফিড করাতে হবে। ফিড করালেই বাচ্চার হেঁচকি দেখবেন থেমে যাবে। 6 মাস বয়সের নিচের বাচ্চাদের কোনো পরিস্থিতিতে জল দেবেন না, একদমই উচিত না। 6 মাস বয়সের নিচের বাচ্চাদের জন্য জল কিন্তু বিষ, একদমই জল দেবেন না। বাচ্চাকে ফিড করান, ব্রেস্ট ফিড করান, আপনি যদি ফর্মুলা দেন তাহলে ফর্মুলা ফিড করান, কিন্তু বাচ্চাকে জল একদমই দেবেন না। হেঁচকি তুলছে, আপনি ফিড করান, হেঁচকি থেমে যাবে, জল একদম দেবেন না। 6 মাসের বয়স বেশি হলে পরে আপনি একটু হয়তো জল দিতে পারেন হেঁচকি থামানোর জন্য, কিন্তু তবুও আপনার বাচ্চা হেঁচকি তুললে ইমিডিয়েট যেটা করতে পারেন সেটা হচ্ছে বাচ্চাকে ফিড করান। ফিড করালেই দেখবেন বাচ্চার হেঁচকি থেমে গেছে। দ্বিতীয়ত, আপনি আপনার বাচ্চাকে ঢেকুর তোলাতে পারেন, বাপ করাতে পারেন, যার ফলেও কিন্তু বাচ্চার হেঁচকি তোলার যে প্রবণতাটা সেটা অনেকটা পরিমাণে কমে যায়। কখনো কখনো কি হয় যে বাচ্চা যখন ফিড করে তখন তো বাচ্চা দুধের সাথে সাথে হাওয়াটাও খেয়ে ফেলে, সেই হাওয়াটা পেটে থেকে সেই হাওয়াটা কখনো কখনো ডায়াফ্রামকে পুশ করে, যার ফলে বাচ্চার হেঁচকি হতে পারে। তো বাচ্চাকে আপনি যদি ফিড করানোর পরে ঢেকুর তুলিয়ে দেন, ঢেকুরের মাধ্যমে সেই পেটের এক্সট্রা হাওয়াটা বেরিয়ে যায়, যার ফলে বাচ্চার হেঁচকি তোলার যে প্রবণতাটা সেটা অনেকটা পরিমাণে কমে যায়। তো বাচ্চাকে প্রত্যেকটা ফিড করার পরে, প্রত্যেকবার দুধ খাওয়ানোর পরে অবশ্যই ঢেকুর তোলান, যাতে এই হেঁচকি জাতীয় প্রবলেমগুলো বা হেঁচকির প্রবণতাটা অনেকটা পরিমাণে কমে যায়।
আর অবশ্যই বাচ্চার হেঁচকি হলে পরে আপনি বাচ্চার পিঠে, বাচ্চাকে আপনি কাঁধে নিয়ে বাচ্চার পিঠকে রাব করতে পারেন, থপথপ করতে পারেন, যাতে আপনার বাচ্চার হেঁচকিটা থেমে যায়। এইসব করলেও কিন্তু বাচ্চার হেঁচকি ইজিলি থেমে যায়। কারণ যখন আপনি আপনার বাচ্চার পিঠকে রাব করেন বা থপথপ করেন, তখন ডায়াফ্রামটা রিল্যাক্স হয়ে যায়, যার ফলে বাচ্চার হেঁচকি থেমে যায়। তো যদি আপনার বাচ্চার খুব পরিমাণে হেঁচকি হচ্ছে, তাহলে আপনি বাচ্চাকে কাঁধে নিন, কাঁধে নিয়ে বাচ্চার পিঠকে রাব করুন বা থপথপ করুন, দেখবেন আপনার বাচ্চার হেঁচকি থেমে গেছে। আর প্যাসিফায়ার ইউজ করলেও কিন্তু বাচ্চার হেঁচকি তোলার প্রবণতাটা অনেকটা পরিমাণে কমে যায়। বাচ্চা হেঁচকি তুলছে, আপনি প্যাসিফায়ার দিয়ে দিন, দেখবেন বাচ্চার হেঁচকি তোলা একদম বন্ধ হয়ে যাবে, বা হেঁচকি তোলার যে প্রবণতাটা সেটাওটা অনেকটা পরিমাণে কমে যায় প্যাসিফায়ারের জন্য। তো আপনি প্যাসিফায়ার ইউজ করতে পারেন বাচ্চার হেঁচকি তোলার প্রবণতাটাকে কমানোর জন্য। আর বাচ্চার হেঁচকি তোলা থামানোর জন্য বাচ্চাকে গ্রাইপ ওয়াটার দেওয়া হয়, যেটা ট্র্যাডিশনালি চলে আসছে। হেঁচকির প্রবণতা কমানোর জন্য বা হেঁচকি তোলা কমানোর জন্য বাচ্চাকে গ্রাইপ ওয়াটার দেওয়া হয়। কিন্তু এটার কোনো সায়েন্টিফিক প্রুফ নেই যে বাচ্চাকে গ্রাইপ ওয়াটার দিলে পরে বাচ্চার হেঁচকি থেমে যাবে। ইনফ্যাক্ট আমার পার্সোনালি মনে হয় যে গ্রাইপ ওয়াটার, যেটা হার্বস ওয়াটার, একটা হার্ব দিয়ে তৈরি হয় একটা ওয়াটার, যেটা ইউজুয়ালি যদি চলতি কথায় বলি একটা মেডিসিন আমরা কেন দিতে যাব সামান্য হেঁচকি তোলার জন্য? যদিও হেঁচকির জন্য বাচ্চার কোনো রকম কোনো কষ্টই হচ্ছে না বা প্রবলেমও হচ্ছে না, সেইটা থামানোর জন্য আমরা কেন কোনো মেডিসিন দিতে যাব? তো পার্সোনালি আমি গ্রাইপ ওয়াটার প্রেফার করি না হেঁচকি তোলা থামানোর জন্য দেওয়ার জন্য। বাট ট্রেডিশনালি চলে আসছে, অনেকেই হেঁচকি থামানোর জন্য গ্রাইপ ওয়াটার দিয়ে থাকে। তো এটা ট্রেডিশনালি চলে আসছে, আপনি যদি চান আপনি দিতে পারেন, তবে এটার কোনো সায়েন্টিফিক প্রুফ নেই। কিন্তু হ্যাঁ, বাচ্চার হেঁচকি তোলা থামানোর জন্য এমন কোনো উপায় অবলম্বন করা একদমই উচিত না যাতে বাচ্চার কষ্ট আরও বাড়ে। হেঁচকিতে বাচ্চার কোনো রকম কোনো কষ্টই হয় না, কিন্তু হেঁচকি থামানোর জন্য কোথাও কোথাও এমন কিছু কিছু উপায় অবলম্বন করা হয় যেগুলো বাচ্চাকে কষ্ট দেয়। যেমন বাচ্চার হেঁচকি থামানোর জন্য বাচ্চার জিভ ধরে টানা হয়, যেটা একদমই উচিত না, বাচ্চার ক্ষেত্রেও কষ্টকর, যে কোনো কারো ক্ষেত্রে কষ্টকর। বাচ্চার জিভ ধরে টানা হয় বাচ্চার হেঁচকি থামানোর জন্য, যাতে বাচ্চার আরও বেশি কষ্ট হয়। আবার বাচ্চাকে জাম্প করানো হয়, বাচ্চাকে উপর দিকে ছুঁড়ে ক্যাচ করা হয় বাচ্চার হেঁচকি থামানোর জন্য, যেগুলো একদমই উচিত নয়। এই সব উপায় একদমই অবলম্বন করা উচিত না বাচ্চার হেঁচকি থামানোর জন্য। আরে বাচ্চার হেঁচকি হচ্ছে যেটাতে বাচ্চার কোনো রকম কোনো কষ্ট হচ্ছে না, কোনো বিরক্তি বোধ নেই, সেই হেঁচকি থামানোর জন্য বাচ্চাকে আমরা কেন কষ্ট দিতে যাব? আমার মনে হয় যে হেঁচকি একটা নর্মাল প্রক্রিয়া, নর্মালি বাচ্চার হেঁচকি হচ্ছে নর্মালি থেমে যাবে। যেটাকে থামানোর জন্য বাচ্চাকে কষ্ট দিয়ে কোনো উপায় অবলম্বন করা একদমই উচিত না। ইনফ্যাক্ট আমার দিদা বলতো যে বাচ্চার হেঁচকি হলে পরে বাচ্চার পেট বড় হয়, বাচ্চার খিদে বাড়ে। বাড়ির বড়রা দেখবেন এটা বলবে, আচ্ছা বাচ্চার হেঁচকি হচ্ছে মানে বাচ্চার পেট বড় হচ্ছে, বাচ্চার খিদে বাড়ছে। তো সেই হেঁচকি থামানোর জন্য বাচ্চাকে কষ্ট দিয়ে কোনো উপায় অবলম্বন করার কোনো মানেই হয় না। তো বাচ্চার হেঁচকি তোলা একটা স্বাভাবিক ব্যাপার, নর্মাল ব্যাপার, যাতে বাচ্চার কোনো রকম কোনো কষ্ট হয় না। হ্যাঁ, আপনি এইসব ব্যাপারগুলির ওপর একটু খেয়াল রাখতে পারেন যাতে বাচ্চার হেঁচকি তোলার প্রবণতাটা কমে যায়। কিন্তু হ্যাঁ, বাচ্চার হেঁচকি থামানোর জন্য বাচ্চাকে কষ্টদায়ক কোনো উপায় একদমই অবলম্বন করবেন না। তো আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।